হে গাইস, রিঙ্কি জান ইনসাইট। তো কিছুদিন আগে আমি পিএসসি কোম্পানিতে আমার কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম বলে আমার কিছু প্রোডাক্ট শেষ হয়ে গিয়েছিল। ইভেন আমার ক্লাসের জন্য লাগতো, আমার কাজের জন্য লাগতো। তো সেই জন্য আমি দুদিন আগে হবে সম্ভবত আমি ওদেরকে অর্ডার করেছিলাম। তো সঙ্গে সঙ্গে ওদেরকে পেমেন্ট করার পরে ওরা বলল যে সেই দিনের মধ্যে মানে ওরা বার করে দিয়েছিল, মানে ডেলিভারি করতে দিয়ে দিয়েছিলো। এটা সুবিধা সবথেকে বড় ব্যাপার হয় পিএসসিতে। তুমি আমাদের যে কলকাতায় যেখান থেকে আমরা নিই, কলকাতার যে পিএসসি স্টোরটা আছে ওখান থেকে যেহেতু আমি নিই, সুবিধা হয় একদিনের মধ্যে তোমার প্রোডাক্ট এসে গেলো। আজকে যদি তুমি বিকালের মধ্যে অর্ডার দিলে কালকের মধ্যে এসে গেলো। আর্জেন্ট হয়তো কোনো ব্রাইডাল হলো, কোনো কাজ হলো, তো তুমি কুইকলি কলকাতায় যে স্টোর আছে ওখানে অর্ডার দিলে ওরা পাঠিয়ে দেয়। আর এখানে যেটা হয়েছে, আমি যেগুলো নিয়েছি তো সেগুলো পুরো দিয়ে তার সাইটে তারা কতটা কি ব্যালেন্স সব কিছু ওরা পাঠিয়ে দিয়েছিলো, স্লিপটা আমাকে আর কি। আচ্ছা, যেটা হয়েছে ওরা যেটা আমার এসেছিলো প্রোডাক্টটাকে এত সুন্দরভাবে মানে র্যাপ করে পাঠিয়েছিল, মানে আমার খুলতে বাস্তব কথা কম করে 2-3 মিনিট লেগে গেছিলো। মানে এত সুন্দর একটার উপরে একটা প্যাক করেই দিয়ে পাঠিয়েছিল। যে কোনো কারণ মেকআপের জিনিস মানে একটু একটু জিনিসের মানে অনেকটা দাম হয়, অনেকটা কস্টলি হয়। সেটা যদি কোনোভাবে ভেঙে আসে বা কোনো কিছু হয়ে আসে তো সেটা একটু চাপের হয়েছে। তো ওরা দেখলাম যথেষ্ট ভালোভাবেই করেছে। ইভেন এখানেও একটা যে চিকগুলো হয়, সে ফোলা টাইপের চিকগুলো তাতে করে র্যাপ করে পাঠিয়েছে। খুব ভালোভাবে ওরা প্যাকেজিং করেছে। আমার কোনো প্রোডাক্টের কোনো কিছু মানে ক্ষতি হয়নি, আমি যেটা দেখলাম সবগুলোই ভালো এসেছে। থ্যাংক ইউ পিএসসি, এত সুন্দরভাবে জিনিসগুলোকে পাঠানোর জন্য। খুব ভালোভাবে এসেছে। আর যেগুলো আমি নিয়েছিলাম, আমার ছিল ল্যাশ গ্লু শেষ হয়ে গিয়েছিল, আমার একটা ফাউন্ডেশন নিয়েছি, একটা লাইনার নিয়েছিলাম, আর সব থেকে আমার যেটা পিএসসির ভালো লাগে ময়শ্চারাইজার, অ্যাকোয়াবেস ময়শ্চারাইজার, সেটা নিয়েছি। আর যেটা এখন খুঁজছি সেটা পিএসসির ফার্স্ট এটা ট্রাই করছি, এটা একটা ব্লাশার, ইন্ডিয়ান শেডের ব্লাশার নিয়েছি। খুব মানে আমার পছন্দ হয়েছিল। ওদের একবার দেখেছিলাম ওই কলকাতাতে, যে আমি বিউটি ইন্ডিয়াতে গিয়েছিলাম, ওদের স্টোরেতে রিভিউগুলো দিয়েছিল। তো ও খুব সুন্দরভাবে করেছিল, মানে কাজটা এসেছিলো। জাস্ট একবার সার্চ করে দেখতেন। এটা পিএসসির ব্লাশারটা, মানে ওটার প্যাকেজিংটা এত সুন্দর করে মানে করেছিল, মানে বলার মতনই। মনে হয়েছিল যে আগেকার দিনের একটা খাজানা ওর মধ্যে আছে এরকমভাবে। আর এত সুন্দর প্যাকেজিংটার, জাস্ট আমি সার্চ করছিলাম প্রোডাক্টগুলো, খুব সুন্দর সুন্দর মানে প্রোডাক্টগুলো এসেছে। এটা ছিল ল্যাশগুলো, আমি মিস ক্লায়ারের ল্যাশগুলো ইউজ করেছিলাম। ইভেন আমি ক্লাসের স্টুডেন্টদেরকেও দেখিয়েছিলাম। সব থেকে বেস্ট বলতে গেলে যদি কোনো হয় সেটা হলো পিএসসি ল্যাশগুলো। খুব ভালোভাবে তোমার ল্যাশটাকে ফিক্সড করে দেয়। এটা হলো ময়শ্চারাইজার, যেটা আমার ওয়ান অফ দ্য মানে বেস্ট। আর এটা ওর মধ্যে একটা চামচ টাইপের দিয়েছিল যাতে করে এটা হাত না ডুবিয়ে নেওয়া যায়। এটা একটা সুবিধা, কারণ সব জিনিসে তো হাত দিলে একটা ঘাম থাকে যেটা প্রোডাক্টটা তোমার নষ্ট করে। তো খুব ভালো। এটা ফাউন্ডেশন দিয়েছে, যেটা আমার একটা ফেয়ার টোনের প্রয়োজন ছিল, তো সেই হিসাবে ওরা ফেয়ার টোনের ফাউন্ডেশনটা পাঠিয়ে দিয়েছিল। ওদেরকে বলতে না, এটা আমার ফেয়ার টোনের ফাউন্ডেশন এসেছিলো। আর যেটা এসেছিলো একটা লাইনার এসেছিলো। লাইনারটা যথেষ্ট ভালো, লাইনারটা খুব ভালো এসেছে। যদিও বা প্যাকেজিং দেখেছি, আমি এখনও পর্যন্ত ওটা সার্চ করিনি। তো ওটা কালকে দেখবো, দেখে তোমাদেরকে পরে ক্লাসে যখন ইউজ করবো সেটা রিভিউ দেখাবো। তো এইগুলো হলো আমার মোট পিএসসির প্রোডাক্ট এসেছে। তো তোমরা